আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ভারাইটিস বাই এনজে। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব আলু পুরি বানানোর রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এজন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবারে এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে নরমাল পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে একটা খামির তৈরি করে নিতে হবে। তো আমি একটা খামির তৈরি করে নিয়েছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন খামিরটা খুব বেশি শক্তও না আবার বেশি নরমও না। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 10 মিনিট। 10 মিনিটেই এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন আমি আলুপুরির ভিতরের পুরটা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি বড় সাইজের একটা আলু আর আরেকটা আলুর অর্ধেক সিদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে আলুগুলোকে চটকে নিচ্ছি। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, সামান্য সরিষার তেল আর দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। এবার এই সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে পুরটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন যে খামিরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আর একটু মথে নিচ্ছি আর হাত দিয়েই কিছু অংশ ভাগ করে নিলাম। এখন একটা অংশ হাত দিয়ে গোল করে নিলাম। হাত দিয়েই একটু চেপে চেপে পাতলা করে ভেতরে আলুর পুর দিয়ে দিতে হবে। পুরটা দেওয়ার পর হাত দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। আপনারা ভিডিওতে দেখে হয়তো বুঝতেই পারছেন আমি কিভাবে কাজটা করছি। তো মুখটা বন্ধ করে দিয়েছি। আবারও এটাকে হাতে নিয়ে একটু গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এখন একটা সারফেসে সামান্য তেল মেখে নিলাম। যে পুরিগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলো বেলে নিতে হবে। বেশি পাতলা করে বেলা যাবে না, তাহলে কিন্তু আলুর পুরটা বাইরে বের হয়ে আসতে পারে। তো বেলে নেওয়া হয়ে গেছে। একইভাবে সবগুলো পুরি আমি তৈরি করে নিব। আর পুরি ভাজার জন্য প্রয়োজন ডুবো তেল। এজন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল গরম করে নিয়েছি। এরপর গরম তেলে পুরি ছেড়ে দিলাম। তেলে পুরি দেওয়ার পরেই দেখা যাবে আস্তে আস্তে পুরিটা ফুলে উঠছে। একটা সাইড যখন একদম পুরোপুরি ফুলে উঠবে তখন অন্য সাইডটা উল্টে দিতে হবে। তো এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে পুরিগুলোকে ভেজে নিতে হবে হালকা কালার আসা পর্যন্ত। যখন দেখা যাবে পুরিগুলোর ওপর একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে তখন এগুলো নামিয়ে নিতে হবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি পুরিগুলো আমি সেমভাবেই ভেজে নিব। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার মূল্যবান মতামতটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।